রেডি আর ঠিক আছে না ঠিক জায়গা মতন এটা বড় সেট করতে পারলি না একটা বাদ বাঁচে গেছে বাংলাদেশি তুমি তো লাগাটা তুমি যে চাপা মারবে তুমি আগে তুমি আগের থেকে আমি মানে কি একটা বুদ্ধি তুমি দেখতে পারতো বাসু দিছস এমন বুদ্ধি আর কেউ দিব টিয়া দিছি তুই কিনতে কি আমার বাজা বানাই দিস পিসে পাইনি কি করবো বসুন্ধরা গিয়ে শহরে দিতে এমনি গিয়ে পিসে পাইনি বসুন্ধরা সহকারে গেছিস তোমার এটা স্টুডিও বানাই দিব মানে লাইটিং মাইটিং করে কিছু লোকের সঙ্গে ই লাগে আমার ওই যে বাড়িতে ওই মনিটরটা লিয়ে করবি কালা বাড়িতে একটা মনিটর করে রয়েছে না মনিটরটা সুন্দর মনিটরটা সাইডে ছেড়ে দিই তারপর আর কি লাগে সাউন্ড বক্স আছে সবই আছে তাহলে একটা স্টুডিও বানানো সুন্দর এই দেখেন আয় আইলি কি হ্যাঁ জায়গায় এখন ইউটিউবের স্টুডিও একটা কাপড় ভেবে এই চ্যানেলটা কিন্তু কেউ একটা চ্যানেল বেসে এডি বিচ্ছা ভাই ঠিক আছে কেউ বেসলে চ্যানেল ই করে দিবে নিজেও চ্যানেল নষ্ট করলে কষ্ট লাগে কারণ অনেক কষ্ট ছিলাম তো যে বেচালা না তুমি কইলা বেচালা আমাদের কিনো কিনা দিয়ে কত কি আয় না নিজের জিনিস কষ্ট করতে মজা বেশি যে জিনিস নষ্ট হলে কষ্ট বেশি বসে কষ্ট বেশি কিন্তু কষ্ট না এই প্রামারি তো গেলে কি কিনলে জরুরি থাকবো টিয়াটা কিনছি কোনো ইটের কোনো সিস্টেম নেই কোনো কিচ্ছু নেই কেউ দিতে লাল লাখ নেই কেউ দিতে কোনটা এটা দিতে লাল লাখ নেই দুজন মন্দির দিতে সমস্যা সমস্যা Yeah.
Look. Wow. No. No, itu ayat apa ini? Practice ini. Lagi kita kondisi ini. Loki. 9% itu 9%. Ini montaje ya, porque no nueva কিলো বললাম নষ্ট ওই তো ধরে এমনি কি ইউটিউবে ঢুকলে ভিডিও এক লগে কার চলে মোবাইল ওপো ভিডিও এক লগে চলে এদিক তো বাবা মুখে একটা চলে নিচে দা একটা চলে এদিক তো বাবা এমনটা গল্পটা কল কারণ বলে বাঁচাওয়া কোনটা কিছু দেবে ঠান্ডা আর কোনটা আর হারে যেটা দিলাম না নষ্টটা না ভালো ইয়ে নষ্ট করে দিলাম ডিসপ্লে ভাঙাটা নাকি ভালো না দিয়ে দিছিল হ্যাঁ পরে আবার কালকে দিয়ে এর দিকে চেয়ার আসতে আমি দিতে বইটা চেঞ্জ করতেছি তোর ভাইকে ভালো মন্দ না হয়ে জানতে মালা জিনিস দিত হেমুরা সব টাইম সব হেমুরা কয়নাটা বালা দিতে দেখতা চালাতে পারতাম না আপনার আপনার নিরাতে খারাপ আপনার আপনি যেমন দেখেন যেমন দিচ্ছে আপনাকে আপনার ডেকে খারাপ নেই আপনার একটা নষ্ট আমার দিয়ে দিবি আপনার তো আপনি রেখেছি আপনার নষ্ট দেখে নষ্ট দিছে কম কেলে লেগে আবার নিচে গেলে লেগে কথা চিনিস তো দেখছস কিছু হইতো না মনে হয় ই বোর্ড ফাইবার বোর্ড মনে হয় 10 মিনিট হয়েছে
10 মিনিটের বেশি হলো কথা 11 মিনিট পুরা কেন বুঝি জানো ভিডিওটা 8 মিনিটের 4 মিনিট দিকে আবার পিছে টেনে দিছিল কাগজের কি পেস্ট লাগাই দিয়ে পানি ছেড়ে দেয়
বেশি না বিশ ওয়ালাইকুম আসসালাম খুলে দেয় কি মোবাইল Realme Note 10 না Note 10A কি মোবাইল ভালো না ইয়া করে ইউটিউবে গেলে মানে ডাবল স্ক্রিন আছে একদিন দেখছি আগেটা ওই পরটা তো আছে ভালো করলে পাল্টা পাল্টি করলো আর তো ডিসপ্লে নেই মনে করা হয়েছে ভাই কি করবো কিছু তো করতেই হবে তোদের ঘর ঢুকছে হাত দিচ্ছে একটা ঠিক আছে টাইম পাস বাস আউঙ্গা তুমি তরফা
कुठं जातं यात नाही आहे ना उचल नाही काम काही घेऊन तर ना नाही